আহান ও ইনি জীবনা 352 352 নম্বর বিভাগ লাগেন প্রভু যীশু খ্রিস্টের মহিমা কাঞ্চিং সহিও কাঞ্চিং লাভ বিশেষ ইমার্জেন্সি কোসা প্রবলেম সহিমান আপনি মাহাই আপিসে চাম সহিও তে ও সহিও ইয়েন বিশেষ করে পুলিশ প্রশাসন নাম্বারিং কভারও সফিও যেহেতু নাই বেঙ্গল ফলাই মাইডমিক পরীক্ষা সাইটা তো হিসাবাই ফারি যে বসনি ও সানাই তাং সায়া বা হুগনা প্রোগ্রাম কাসায় সায়ামরাকমন অফিসিয়াল আপিসা বৈঠক আমাকেও নাই সদন্দ উতুমরাকা আপিসা যদি চলাইয়া যদি প্রাকেন বেপকান চেকিং পাইলামগমান অনুরোধ করছিও গির্জানে পরে চলেনে আগ্রেন যি যি লিস্টেই তোয়া বসিনি অনক এপিনাপা কমিটিতো এপিনাপা দলদ ইনফরমেশন লাভইমন রেডি পাঙ্গমন আং অনুরোধ করছিও গিজেজং লগে লগেন জিও ফারিং প্রোগ্রাম বসিনি বদরবা জিও বকি পাংতানি ও গিজেজং লগে লগেন প্রোগ্রাম কাছে সাইয়া ও ইন জীবনা নাম্বার গানা পুইমন লেইতা পুষনি দিন আর পেনেম সময় বান লই নান্তা তিন পাঁচ দুই কিন বুগাই প্রেম সাইচা চিমন নাং লয়ার দয়া না খাতা
penen ban ang nanga dasman sa pratman kada sa sumoy bipang kay duko saya ang dun kapja. Somoy, nang samcha, unang gaman nang itining jisandubuni program nang ekek nang agaman nang leya jimarabdo fuyara fayman pangtungen nang I program isandubuni program nang arambuga semaleya arambuni anchak nang I srishti kortha avaisor na doyana batlawa tining uni hasani uni unugroho darai trinang bebagan Assam Bengal Meghalaya nang agram saimano ekmatro uni hasani darai When I go always sooner than a butlawa, woman a grump tinning number, business creating Jesoba, Nangi Jesoba Simon Pangtungi, Nangi Jet leaders do, Arabeba Gusovitini Nangi Tangam do, Nangi chief guest, Nangi Jibasaimastani, Jukudo, Aruman a grump, Bebak Nangi pastorate, leaders, pastor, Arabeba Gusovitini Mundli Tangam, Bebaknan. Prabhu Jesu Christ ni mungai hasani namaskar lawiman tiningrang sandi is a sandupur program onang rambogasia unan geman nang isumoy awai sur nang doina batlawi nang doina batlawman agram nang godagak nang checking chaptoga awai sur ne geman atang prakan awai sur dong chiren tiningna egin gena godagak soba gaseman chiman kintu awai sur ni doya darai nang tiring egin gena kep penemsa jurai jurai Nangi Hawal do name Chapanin Ban, Awaishuni Doya Dara and Angusemano. Nang Isumai Awaishuni Gurup Nigaman, Bebakan Chapma Chapiman, Gitbuya praying, Tinso Solo number, Raba Hassani Prabhu, Ichai Chilungman, Nangaram Bogasaya. Thank you.
Donabat Tining, Jimarabdo Tibinen, Bere Pangta Pisa, Doyaga Seaman, Mamar Dangiman Apinapahadam Dola Sangamang Road Gasio, Somoy, Nango Saman Pangchan and Somoy, Tolokeman Leta. Tangi Bolotiaso, Prepa, Pumchia Duman, take a side, Gadam. Ismoy nang arambuni geman tining ji nangi business security ji conference saitungi je mul bisin nang nagmana ara u bisinon ang ismoy arambuni geman sastro prat praying geman ang ichasayo adotru choyothai choyai praying noi pot laget yo ang ismoy arambuni geman sastro prat gasiam el siara chosumar donai lei Onoki kum nakiman gyan nangsai. Onoki tangam kum tangam eba cholai tangam tongcha benenban. Onok balum joai onok ni sani jinis rubunga. Ara abadhani somai somayai ahar sanman thana. Alsia nang bipangdin ukhiman panga. Ara Deva Somoy Jubut Nai Pring Saraya Isastro Prayai Awa Isura Asirba Dangasian Rang Isumoy Tining Nang E-Program Nang Chulay Nang Egeman Nang Awa Isura Na Doana Batman Agram Nang Unay Balsukti Nang Pina Ara Nang Bebakan Pinapahadam Dalai Mabang Gimachis Tagasay Nang Isumoy Prat Nagasian Nang Bebakan Makarmachipma Oningo San Farch Lima Pangtungi, Bebang Chiban Sorbusok Timan, Jihua, Awa Isor Prabhu, Isuma Prabhu Nana Dwana Bat Lawo, Prabhu Nang Tiningban, Igin Gala Sundhor Din, Prabhu Nang Ningman Agram Pangiman, Nang Dangas Yung Gala Prabhu Nana Dwana Bat Lawa, Prabhu Nana Dwana Bat Lawa, Ning Turkra Dinai Pring, Pori Kolpuna Gasaitani Sung Sung Thani, Tari Nigini Kham Jam Lawa Itriyai, Jorai jorai jogai ningin majat ya ban Prabhu nang ningman agram tongeman ube bakun nang sohai gasio arami mai pring tining I san dupur lager ban Prabhu nene hasane Prabhu ning I sumai ban ning be bakun susto sararik saiman nene gaurop nigeman ning agram saiman Prabhu nan geman nena doina bat lawa Prabhu nene hasani nene doya Prabhu ning bornai madun manca Prabhu nang nirikan Jaganan nang sohai lawa tining ban Prabhu nang ninga dan gasio. Oh Prabhu tining ang ban ojo kosia. Tining egin gana capai man. Egin gana program puri chalna gasi gana Prabhu ang ban magap cha bekti sia. Ang ban papi sia. Prabhu nang koma gas. Ara Prabhu ini semua. Tining ang ugun gana sadaron capu. Kitu Prabhu tining jaw semusto brak nigini. Dun nigini Prabhu nangan nini pobi troat mandarai. Prabhu nang prokas gasepe. Oh Prabhu dana bat lawat ning egin gana penem sa ning nene gaurop ning geman ning ei sumoy ning suru gaseng geman leita Prabhu nan geman tening ning program bebak training ni majatian Prabhu nang ningo bebohar gasai I program ni majat tet tet mai nene gaurop ning geman chilunga music do ban bebohar gasia Ningi jukuduni majreban Prabhu, nengi sirgai baiko, nengi negi tonge, nengi efi tonge ahar do Prabhu, neng nengi majrai, neng prokas gasepai, nengi neng gasepai, jero Prabhu, neng protekta tining Isu bani majrayan, Prabhu neng jitim, tiad bising somoy, ar e bising somoy, Prabhu neng nengi protekta hapak sungai, neng bising mani gana sukti, Prabhu neng dan gasai, Prabhu neng geman, Tining program, memain nang jignan cholai malafu. Tining I program ban, proto mai pring, busun laget, nanga ning man agram agram tongai manang beba kan nang cholai malalang. Fai Prabhu beba kan, nene gaurop nene gaman sayan, nene mohima sayan, nene raichu sayan. I pratna nasrota Prabhu Jisu Kristu nene mungai getilabo. Amen. Ugra nang tining nang I program chak gana nang isumoy nang I program nang agay manang liam. Unang geman ang tining ban ng majratik kay Jukudo ng Toa. Unang geman ng RBC Goda Kam Nachol ng majray Jukudo tep-tep ni geman ang sumoyo ismoy ng General GS ng ismoy labo.
এই সানডুপুরি গসকুইটনি বিভাগ নাই কৃষ্টীয় বিশেষ আমায় আওয়াজ সাজো দুপুরের সময় মাসান গমন আর ইগিন গানা চাইডো অপন কে চিলুম কাপ চাই বেন ঈশ্বর গৌরব গাছাই গমন পেনেমসা আনাবান সমাইলাও গমন আঙাও ঈশ্বর মূল তৈনবাদ আর নাং বেবাক গসকুই ফিতনি বেবাক আমায় আওয়া সাজং দাদবই আর অনগান বেবাক গান বান আঙাও ঈশ্বর মুয়াই আং কিন ঈশ্বরু আং যে চাই চিলুম আপতা আং কোনো প্রেকটিস বা গাছাই মাসে চা চাই চিলিং ইনি বগে দো তুমন সাকসা লগে নিছে উমরা আপসা অসুবিধে গোসং ফুই মানছেও উনন গমা উনি দায়িত্ব আংলা নিছেও আং জি চাই চিলিং চাই পেডেন দো চা নাং গির বগে তো কে পুরনা চাই ই চাই ও ট্রেক বান দো চা উনন গমন আং আউইসের নি মুঙাই নাং ই মিউজিক সেন লগে দো আং আপসা হারিলান সেও দয় গাসে মান অনক সহায় গাসে লরন নেমা হ্যালো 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 লাই চরণ নং বে নক
jana isoro bong jana chelpago je pangla mai to je pangla mai to marav ni chal pagbo leng chak wai chika gana tolong po chong se tolong po chong se tien to wa tien tong cha marav ni chal pagbo leng chak wai chika gana tolong chong se tolong po chong se mai den penem su kalai charan nang be nak chana isoro bong chana chal pago je pang la mai to je pang la mai to cha gana soro ke man laya pusun cha chel pagla mare panchak ba cha gana soro ke man laya pusun cha chel pagla mare ninda kinchin bakai man kantagi sorani rungai tiendu bhaina tiendu bhe panchak bacha kana soro ke mandaya pusun cha chal pagla mare ninda kinchin bakai man kantagi sorani rungai tiendu bhaina tiendu benem su kalai charan nang be nak chana isoro bong chana chelpago je pang la mai to je pang la mai to ne idan benem su kalai charan nang be chana isoro bong chana chelpago je pang la mai to je pang la mai to tchigen Kanchenge pangu tening nang majrai chai ka penemsa natam thino are ismoy ang Mrs. Silpa Rabawang ismoy abar chai chuing man rakasiyo are ini jikmai nangi dan prarthana ka senge man nang program I love thanitwa Mr. Jogeshwar Raba RBC kamter sadasya ini jikmai dan prarthana ka senge man rakasiyo Thank you.
Saksa nangi teacher saya nangi Deep Sea Academy School Donabat Lawa Aplok Bigigna Pamangta Peleman Peleman Pamangtangga kon That's I know
I learn from my brothers here. I'm proud to speak among you. আমি এইটুকুনি শিক্ষা করেছি আর এখন থেকে আমার প্রথম আমি যখন স্ত্রীর সঙ্গে মিলিত হব আমি এই ভাষায় কথা বলবো। আর দেখি সে আশ্চর্য হয়ে কাইনি, সে মনে করো কোনো বিদেশি তার সঙ্গে কথা বলছে। আজকে আমি ফোন করব যখন তাকে এখানে বলব। সকলে খুশি আছেন তো? উত্তেজিত হয়েছেন? চিয়ার আপ, ওয়াক আপ। আজকে যে বিষয় আমি বলবো সে বিষয় হচ্ছে ওয়াক আপ ইন এডুকেশন। জানেন আমি যখন সুন্দরবন অঞ্চলে ছিলাম, কাজ করছিলাম, আর সেখানে আর ওখানে সব জেলে থাকে, মাছ ধরে, আমি লুথরান ওয়ার্ল্ড সার্ভিসের সঙ্গে একটা চুক্তি হয়, তখন যারা কোনো শিক্ষা নেই তাদের, আর বয়স্ক শিক্ষা আমি তাদের মাঝে শিক্ষা দিতাম। নর্থ বেঙ্গলেও বালুঘাট ওই অঞ্চলে যত ট্রাইবাল গ্রুপ আছে তাদেরও বয়স্ক শিক্ষা আমি সেখানে কোঅর্ডিনেটর হিসাবে প্রথমে মিশনারি কাজে যুক্ত হই। আমি তাদের বলতাম সেই ইয়েতে ক্যানিং, তারপরে সুন্দরবন, ওখানে যখন আমরা এসব করি বয়স্কদের শিক্ষা দিই, তাদের একটা কথা ছিল জানেন, বলতো লিখিবি পড়িবি মরিবি দুঃখে, মৎস্য ধরিবি খাইবি সুখে। বুঝতে পারছেন? লিখিবি পড়িবি মরিবি দুঃখে, মৎস্য ধরিবি খাইবি সুখে। লেখাপড়া করে কি হবে? মরতে হবে। আর মাছ ধরাই আমাদের কাজ, জাল টানা, আর সেটা খাবো, করবো, আর সুখে মরব। কিন্তু আমি সত্যি আপনাদের ধন্যবাদ দিই, এই রাভা ট্রাইবে আমি যখন দেখছিলাম পরিসংখ্যক, এখন তো গুগল খুললেই সব পাওয়া যায়, আর দেখছিলাম যে রাভাদের মধ্যে শিক্ষিতের হার, সাক্ষরতার হার হচ্ছে 64 point something, দিস ইজ ভেরি গুড, হাফেরও বেশি, এবং মহিলারা তার সঙ্গে সঙ্গে আছেন 47%-এর কিছু বেশি। ইট ইজ নট গুড? হাততালি দিন আপনাদের জন্যে, এই সুন্দর শিক্ষিতের হার আপনাদের মধ্যে আছে সত্যি আমি গর্ব করি। কিন্তু একটা টিবেটিয়ান যে প্রভাব আছে, তিব্বতীয়দের একটা তাদের কথা আছে তাদের মধ্যে, তারা বলে এ চাইল্ড উইদাউট এডুকেশন ইজ লাইক এ বার্ড উইদাউট উইংস। একটা শিশুর যদি শিক্ষা না থাকে এই প্রকার তাকে দেখতে হয় একটা পাখি তার ডানা নেই। কি হয় পাখির যদি ডানা না থাকে কী হবে? পাখির কাজ হচ্ছে ওড়া, পাখির কাজ হচ্ছে ওড়া। আর সৃষ্টির প্রথমেই ঈশ্বর যখন মানুষকে সৃষ্টি করলেন নিজ প্রতিমূর্তিতে, বাঁদরের মতন করে নয়, বলে যে বাঁদর থেকে মানুষ হয়েছে, শুধু ল্যাসটা খসে গেছে না। আরে আমরা বাঁদর নই, আমরা ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি। হালেলুয়া! আপনি যখন আয়নায় দেখবেন আপনি দেখবেন নিজেকে ঈশ্বরের প্রতিমূর্তি আপনার মনে আছে, ভেরি লাইকনেস অফ গড, ঈশ্বরের স্বয়ং তার প্রতিমূর্তি আমাদের মধ্যে দান করেছেন। তাই তিনি কি বললেন আদম আমাকে সৃষ্টির প্রথমেই তিনি বললেন তোমরা বহু বংশ হও এবং পৃথিবীতে রাজত্ব করো, এই সৃষ্টির উপরে তোমরা কর্তৃত্ব করো, ঈশ্বর তাদের বললেন। এবং সলোমন রাজা তিনি খুব শিক্ষিত ব্যক্তি ছিলেন, পণ্ডিত ব্যক্তি ছিলেন, আর তিনি আমরা যদি খুলি হিতোপদেশ তার 22 অধ্যায়, সলোমনের লেখা হিতোপদেশ তার 22 অধ্যায় 6 পদ, এবং সলোমন রাজা সেখানে কি বলছেন, মানুষ জাতিকে, প্রত্যেক মানুষকে
ঈশ্বরের প্রতিমূর্তি দ্বারা সৃষ্ট হয়েছে। তার 22:6 বলছেন, বালককে তাহার গন্তব্য পথ অনুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইল ছাড়িবে না। বালককে তাহার গন্তব্য পথ অনুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইল ছাড়িবে না। আমার স্ত্রী সবসময় বলে, যখন প্রচার করবে আমার নাম কিন্তু নেবে না। কালকে আমি নাম নিতে চেষ্টা করলাম, তিনি একটু লজ্জা পেয়ে গেলেন, তারপরে আস্তে আস্তে বললেন, এই এই বলো। তো আমার স্ত্রীকে দেখতাম, আমার ছোট্ট মেয়েকে যখন ও ছোট্ট কোলে নিত, আমার মেয়ের নাম রুথ, আর সে রুথ সমর্পিতা তার নাম রেখেছিলাম, তাকে সমর্পণ করেছে। আর আমার মেয়ে, আমার স্ত্রী কী করতো, একটা রাইমস বলতো, এক লাইন, আর বলছে শোনো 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 তোমার মেয়ে কী বলছে, আর ঠিক আমার মেয়ে ওই লাইনটা তার পরে বলতো। কত বছর তার যখন জানেন, ১১ মাস হবে। ওই বয়স থেকে বলছে, বালককে বা বালিকাও তার মধ্যে আছে, বালককে তাহার গন্তব্য পথ অনুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইল ছাড়িবে না। আমার মেয়ে এখন টিচার হয়েছে, ইংলিশ টিচার, এই শিলংয়ে কেন্দ্রীয় বিদ্যালয়ে সে এখন পড়াচ্ছে 10, 11, 12 ক্লাসেস, স্টিল সি ইজ দেয়ার। তো শিক্ষা তার ছোটোবেলা থেকে আসে, এই শিক্ষাগত যে জাতি শিক্ষাকে সম্মান করেছে, মর্যাদা দিয়েছে, সেই জাতি উন্নত হয়েছেন। কারণ ঈশ্বর সৃষ্টির প্রথম থেকে বলেছেন, তোমরা বর্ধিষ্ণ হও, বহুবংশ হও। তিনি আব্রাহামের কাছে প্রতিজ্ঞা করেছেন, আব্রাহাম, তিনি তাকে ডেকেছেন, অন্য জাতি থেকে ডেকেছেন আব্রাহাম, আর তিনি বলেছেন, আকাশের দিকে তাকো, তাকাও, দেখো তারাতে ভরা, নিচের দিকে তাকাও, দেখো সম্পূর্ণ জায়গা বাড়িতে ভরা, আর তোমাকে এমন এক জাতির পিতা করব যে আকাশের তারার ন্যায় এবং পৃথিবীর বালুর ন্যায় তাদের বংশ হবে। আর দেখুন আব্রাহাম আমরা বলি আমাদের আদি পিতা, আর যখন কত কত বংশ যারা শিক্ষিত সমস্ত পৃথিবীকে জয় করছে, রাজত্ব করছে, সভ্যতা আমরা এনে দিয়েছি, ইসরায়েল জাতির কাছ থেকে আমরা এনে দিয়েছি। আর তাই সলোমন রাজা বলছে, বালককে তাহার গন্তব্য পথ অনুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইলেও তা ছাড়িবে না। আমরা জানি সাধু পৌলের একজন সন্তান ছিল, আর তার নাম হচ্ছে তিমোথিও, তার শিষ্য ছিল, তার বৎস ছিল। আর তিমোথিওকে তিনি কি বলছেন, তিমোথিও যখন বড় হলেন, চার্চ লিডার হলেন, তিনি তিমোথিওকে কি বলছেন, আমরা যদি দ্বিতীয় তিমোথি তার 3 আমরা 14:15 পদ যদি দেখি, দ্বিতীয় তিমোথি তার 3:3, তুমি তো যাহা যাহা শিখিয়াছ ও যাহার যাহার প্রমাণ জ্ঞাত আছ ও জানো যে কাহাদের কাছে তুমি শিখিয়াছ, আরও জানো তুমি শিশুকাল অবধি পবিত্র স্বাস্থ্যকলাপ জ্ঞাত আছ, সেই সকল খ্রিস্ট যীশু সম্বন্ধীয় বিশ্বাস দ্বারা তোমাকে পরিত্রাণের নিমিত্ত জ্ঞানবান করিতে পারে। দেখুন, তোমাকে জ্ঞানবান করিতে পারো, তুমি কার কাছ থেকে শিখেছি জানো, তোমার মাতা লেই এবং তোমার দিদিমার কাছ থেকে তুমি তা শিখিয়েছ। শিশুকাল থেকে শিক্ষার আরম্ভ হয়, যে জাতি তার শিশুকে যত্ন করে, যে জাতি তার শিশুকে আদর করে, শুধু খাওয়াতে নয়, কি পড়বে তাতে নয়, কিন্তু শিক্ষায় এবং জ্ঞানে বৃদ্ধি করে তার, দেখবেন সেই জাতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বাংলায় একটা কথা বলছে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধি আসে তারে। বলছে নদী যখন স্রোত হারিয়ে ফেলে, চলতে না পারে, তখন সেই নদীতে কী হয় জানেন, শ্যাওলা জমে যায়, শ্যাওলা জমে যায়, জমে যায়, আর সেই শ্যাওলা কাটিয়ে সে নদী এগিয়ে যেতে পারে না।
আপনার হচ্ছে রাভা ট্রাইবস, যাদের শিক্ষাগত মান অনেক বেশি। কিন্তু এইটা নিয়েই আমাদের সুখে থাকলে হবে না, আমাদের শিক্ষাগত মান অনেক আছে। কিন্তু এখানে বলছে যে স্টিয়ার আপ ইন এডুকেশন, শিক্ষায় আরও উন্নত করো, আরও বৃদ্ধি করো। আপনি একটা শো দেখেন টিভিতে হয় দাদাগিরি, আমার প্রতিবেশী ঠাকুরপুকুর থেকে কিছুটা দূরে বেহালায় উনি থাকেন সৌরভ গাঙ্গুলি, আর তিনি সেই শো করেন দাদাগিরি। আর কিছুদিন আগে আমার সময় হয়েছিল, আমার স্ত্রী খুব দেখেন ওটা, খুব ভালো লাগে। আমার সন্ধ্যেবেলায় ছিলাম, আমাকে ডাকলেন আর তিনি বললেন দেখো দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয়, একজন লোক এসছে সেখানে এবং তার নাম আমি লিখে রেখেছিলাম বাবুনাথ টুডু। বাবুনাথ টুডু, আমি জানি না আপনি দেখেছেন কিনা সেইটা, আর তিনি থাকেন বাঁকুড়ায়। বাবুনাথ টুডু সেই গ্রামে সেই অঞ্চলে একমাত্র শিক্ষিত লোক ছিল, আর তিনি যখন গ্রামে গ্রামে যাচ্ছেন দেখছেন স্কুলগুলো খালি আর বাচ্চারা সব রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ছোট ছোট বাচ্চারা খেলা করছে। আর তিনি তাদের বাড়িতে গেলেন, তাদের গার্জেনদের সঙ্গে কথা বললেন বাবুনাথ টুডু, আর তাদের তিনি স্কুলে আনতে চাইলেন কিন্তু তারা আসলো না। তিনি সমস্ত গ্রামে গ্রামে গিয়ে তাদের মা বাবাদের তিনি একত্র করলেন এবং বললেন যে আমি আপনাদের একটা পথ দেখাতে চাই, আর কীভাবে আপনার সন্তানদের মানুষ করবেন। বাবুনাথ টুডু তিনি শিক্ষিত হয়েছিলেন, গ্র্যাজুয়েট হয়েছিলেন, তিনি বিএড করেছিলেন, স্কুলে চাকরি করতেন, তিনি চাকরি ছেড়ে দিলেন তার গ্রামের জন্য। আর তিনি গ্রামে গেলেন, সমস্ত গার্জেনকে ডাকলেন আর বললেন তার কি দর্শন আছে, আর তিনি বললেন আমি একটা স্কুল খুলেছি। তিনি তার সমস্ত টাকা পয়সা রোজগার যা ছিল সেই প্রজেক্টে তিনি লাগালেন এবং ছোট ছোট শিশুদের তিনি খাবার দিতেন, পোশাক দিতেন এবং শিক্ষা দিতেন, এবং বাঁকুড়ার সেই গ্রামটি এখন বর্ধিষ্ণু হয়েছে। একটি মানুষের যে দর্শন, সে দর্শন আজকে গ্রামে গ্রামে শিক্ষা স্পর্শ পেয়েছে, গৃহে গৃহে শিক্ষা স্পর্শ পেয়েছে। আপনাদের মধ্যে অনেক শিক্ষিত জন আছে, এরকম একটা প্রজেক্ট আপনারা করতে পারেন আপনাদের অ্যাসোসিয়েশন থেকে, যেখানে যে গ্রামে শিক্ষিতরা কম, এখনও তারা স্কুলে যায় না, আমার মনে হয় অনেকেই যায় কিন্তু এমন অনেক গ্রাম আছে যায় না, আপনি একজন বাবুনাথ টুডু হতে পারেন, ঈশ্বর আপনাকে ব্যবহার করতে পারেন, ঈশ্বর আপনার সহায় হন। শিক্ষা কেবলমাত্র লেখাপড়া নয়, আমরা যদি যীশুভাবাদী তার 40 অধ্যায় আমরা 31 পদে দেখি, আর দেখুন সেখানে কী লেখা আছে। যীশুভাবাদী তার 40 অধ্যায় তার 31 পদ, তার আগে একটা ঘটনা ঘটে গেছে 39 অধ্যায়, আর সেখানে একজন রাজা আছে, ইসরায়েলদের রাজা, এবং সেই রাজার নাম দেখুন 39 অধ্যায় সেই রাজার নাম আছে, তার নাম হচ্ছে হিস্কিয়। হিস্কিয় যখন অসুস্থ হলো, তারপরে সুস্থ হলো, তখন বাবিল রাজ থেকে একজন তার কাছে দূত পাঠানো হলো, আর তার নাম হচ্ছে বড়দানের পুত্র বাবিল রাজ মরদক বলদান, তিনি হিস্কিয়র কাছে আসলেন। হিস্কিয়কে বললেন আপনি সুস্থ হয়েছেন, আপনার জন্য বাবিল রাজ এত এত উপহার পাঠিয়েছে। হিস্কিয় খুব খুশি হলো, ঈশ্বরের কাছ থেকে তিনি তার জীবন ভিক্ষা করেছিলেন, ঈশ্বর তাকে দিলেন আরও বছর জীবিত থাকো। হিস্কিয় কী করলেন জানেন? আমরা কী করি, কেউ যদি অসুস্থ থেকে সুস্থ হই আমরা ধন্যবাদের প্রেয়ার মিটিং দিই, ঈশ্বরকে ধন্যবাদ দিই, কিন্তু হিস্কিয় সেদিন ঈশ্বরকে ধন্যবাদ দেননি। তিনি কী করলেন,
বাবিল রাজের সেই প্রতিনিধিকে তার সমস্ত খুলে দেখিয়ে দিলেন, তার সোনা রূপা বাসন যা কিছু আছে সমস্ত দেখিয়ে দিলেন। আর সেই দিন কি হলো, হিস্কের কাছে ঈশ্বর তার ভাবাদিকে পাঠালেন। আর দেখবেন লেখা আছে, আর যিশু ভাবাদি ঈশ্বরের কাছে এলেন। আমি একটা ঘটনার কথা বলছি, খুবই গুরুত্বপূর্ণ, আমাদের মনে রাখতে হবে। আর তিনি কি বললেন, যখন বাবিল রাজের লোক এলো আপনি কি করলেন, আমি সব যে খেয়েছি, আমার যা ধন রত্ন আমার পিতৃপুরুষরা যা দেখিয়েছে তাই দেখিয়েছি, তাদের সম্মান সব দেখিয়েছি। যিশু কি বললো জানেন, যাদের আপনি দেখিয়েছেন সে বাবিল রাজ একদিন আসবে এবং আপনার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে যাবে, এবং আপনার যে যারা আপনার জাত, যারা আপনার সন্তান হবে তাদেরই নিয়ে যাবে সে বাবিলে। তাদের কি করবে জানেন, লজ্জার কথা, তাদের নপুংসক করে রাখবে। বুক কেঁপে যায়, তাদের নপুংসক করে রাখবে, বাবিলের চাকর করে রাখবে। আমরা জানি শদ্রক মৈশত আবেদনগো এবং দানিয়েলকে নিয়ে গেছিলেন, কত গুণী জ্ঞানী তারা ছিলেন, কত ঈশ্বর ভক্ত তারা ছিলেন, যার মধ্যে আগুনে ফেলে দেওয়া হবে তারাও বলল না, যদি মরতে হয় মরবো, ঈশ্বরকে অস্বীকার করব না। দানিয়েলকে বললেন তুমি প্রার্থনা করা বন্ধ করো, দানিয়েল অস্বীকার করলেন, সিংহের খাদ্যে তাকে ফেলে দেওয়া হলেন হলো। এরকম ভক্ত সন্তানদের নিয়ে গেছে। আমাদের মধ্যে এরকম লোক কত আছে, যুবক আছে, যুবতী আছে, শিশুরা একদিন হবে। যখন হিস্কিকে জিজ্ঞাসা করা হলো আপনি কি করলেন, হিস্কি কি বললো জানেন, তিনি বললেন, হিস্কে বললেন, তখন হিস্কি যিশুকে বললেন, আপনি সদাপ্রভু বাক্য কইলেন তা উত্তম, আপনি যে ঈশ্বরের বাক্য বলেছেন তা উত্তম। তিনি কি বললেন, আরও কহিলেন, কারণ আমার সময়ে শান্তি ও সত্য থাকিবে। আগামী দিনে কি হবে আমি জানি না, আগামী দিনে আমার জগৎবাসীর কি, আমার রাজত্বের সন্তানদের কি হবে জানি না। তারা নপুংসক হয়ে যাক, তারা অশিক্ষিত থেকে যাক, তারা যা কিছু হোক আমার কোনো দায়িত্ব নেই। আমাদের উপরে যারা রাজত্ব করে, আমাদের সরকার, অনেক সময় আমরা দেখতে পাই আমাদের উপরে কোনো অধিকার থাকে না। কিন্তু ঈশ্বর বলছেন যিশুর মাধ্যমে, তিনি বলছেন 40:31, আর এখানে বলছেন যারা সদাপ্রভুর অপেক্ষা করে উত্তরোত্তর নতুন শক্তি পাইবে, তারা এই গল্পক্ষীর ন্যায় পক্ষ ছায়া করে উদ্ধ উঠবে, তারা দৌড়িলে শান্ত হইবে না, তারা গমন করিলে ক্লান্ত হইবে না। তিনি বলছেন আমরা যদি সদাপ্রভুতে নির্ভর করি আমরা কি হব, ঈগল পক্ষীর ন্যায় নতুন যৌবন হবে। আজকে রাজা আমাদের জন্য কি করবে সেটা আমাদের অপেক্ষা করে থাকতে হবে না, এটা আপনাদের দায়িত্ব। আপনার লিডার, আপনার পাস্টার, আপনার যুবকরা যারা শিক্ষিত হয়েছে, আপনাদের দায়িত্ব, আপনাদের সমাজ।
kanang busun prana se sergai praying te mentoi dongi babang seba belnang ningi srishti korta awisor isumoi prabhu ningana hajar hajar kencing isura kentegen prabhu nang ningo hasa aunon gamon ti laget nang ning managram pangmen ningi itale poisoti tom jining tridyo barsik ning barsik soba prabhu nang soleman lahu ari penem din